হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজ আবার রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে রিকোয়েস্ট করেছে সোমা চক্রবর্তী। তো তিনি আমাদের জানি না, মানে আমাদের থেকে বড় না ছোট। তো ঠিক আছে, সোমাদিই বললাম। সে রিকোয়েস্ট করেছিল, বলেছিল লুচি, ঘুগনি আর পায়েস। একদম দেখো তাই তাই নেওয়া হয়েছে। আর এটা আমার ভীষণ পছন্দ। আমার ঘুগনির সাথে লুচিটা বেশি পছন্দ, আর মোয়ের হচ্ছে ঘুগনির সাথে পায়েসটা বেশি পছন্দ। দিদি ভাই তুমি এত ভালো, দুজনেরটা আমাদের বুঝতে পেরেছো। হ্যাঁ, দিদি ভাই যেটা পছন্দ করে, আমি যেটা পছন্দ, দুজনের সাথে মিলিয়ে দিদি। তোমাকে অনেক অনেক থ্যাংক ইউ, অনেক ভালোবাসা। হ্যাঁ। আর গানের দেশের চ্যানেল থেকে সুনিতা দি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখো, কমেন্ট করো, আর তুমি তোমার নামটা বলতে বলেছিলে, তো বলেছি, আশা করি তোমার ভালো লাগছে। তো আরও যাদের বন্ধুদের তোমরা নাম বলতে বলবো, অবশ্যই আমরা বলবো। একদিন বসবো আমরা। আর আর যারা যারা আমাদের ভিডিওটাকে প্রথম দেখছো, এখনও সাবস্ক্রাইব করনি, তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বলার কিছু নেই। আর খুব চটজলদি তাড়াতাড়ি মনে রাখতে হবে 10K, ঠিক আছে? আর আজকে আমরা দুজনা করব চ্যালেঞ্জ। তো ওর আর আমার কাছে প্রচুর লুচি আছে। এই কটা করে আছে গুনে নিলেও হয়, কে কটা শেষ করতে পারে। 3, 4, 5, 6, 7, 7টা। আমার 1, 2, মানে আমরা গুনে নিইনি, মা ভেজে দিয়েছে, আমরা নিয়ে নিয়েছি। 2, 3, 4, 5, 6, 7, 8, 9। নিনে নিনে 9, 8টা হলো। আমার এবার গোল। 2, 4, 6, 8। ঠিক আছে, ঠিক আছে। ওর কাছে 8 পিস, আমার কাছে 8 পিস করে আছে। দেখা যাক কে কতগুলো আমরা লুচি খেতে পারি। গরমের মধ্যে লুচি খাওয়াটা একটু কষ্ট হয়ে যায়, যেহেতু তোমরা গরম লাগছে জানো তো, এই গরমে পুরো ঘামছি, এদিকে ফ্যান বন্ধ, এদিকে গরম গরম লুচি। হ্যাঁ, আর যেহেতু তোমরা রিকোয়েস্টটা করেছো, সেজন্য রাখতেই হবে, বলেছি সবার রিকোয়েস্ট একটা একটা করে রাখবো। তো আরও বেশি বেশি ভিউ চাই, আর লাইক কিন্তু 300 থেকে 400 কিংবা 500 এরকম চাই, ঠিক আছে? তাহলেই কিন্তু সবার রিকোয়েস্ট রাখবো। আর আজকে চ্যালেঞ্জ দেখো, তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো, দেখো, আমাদের পাশে অবশ্যই থাকো, কারণ ভিডিও করা প্রচুর টাফ, প্রচুর কষ্ট এই গরমের মধ্যে। তো যাই হোক, দেখা যাক কে কটা লুচি শেষ করতে পারে। ঠিক আছে, পায়েস আর ঘুগনি, লুচিটা শেষ করতেই হবে। আর হচ্ছে আমাদের পানিশমেন্টও আছে, পুরোটা দেখো। পানিশমেন্টটা কঠিন, আর সব রান্না মাই করেছে, করেছে একা হাতে। লুচি ভেজে দিল মা, তো ঘেমে একসা লুচি ভাজতে গিয়ে। আমি 2 হাত দিয়েও ছিঁড়ে ছিঁড়ে খেতে পারি, আমার 2টো হাতই পরিষ্কার, তোমরা কিন্তু কিছু বলবা না আমাকে। আমি আগে পায়েস দিয়ে খাবো। চামচটা মনে হচ্ছে না হলেও হতো। দারুণ। যার যেটা প্রিয় সে সেটা লাস্টে খাবে। সুজিতা দিদি ভাই আর আমাদের দুজনের মতো কে কে এরকম খাবার খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের আরও বন্ধুরা আরও অনেক রিকোয়েস্ট করেছে, সবার রিকোয়েস্ট রাখবো, সবার, কারোরটা আগে কারোরটা হচ্ছে পরে। আর সত্যি কথা বলতে জানো তো, এত গরম পড়েছে, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই, গরমে খুব কষ্ট হচ্ছে। কে কে আমার দলে আজকে, আর কে কে মোয়ের দলে, অবশ্যই বলবে।
আমি পায়েস দিয়ে লুচিটা খুব একটা পছন্দ করি না, আমি পছন্দ করি ঝাল জিনিস দিয়ে লুচি, মানে ঘুগনি দিয়ে লুচি, আরও পায়েস দিয়ে লুচি। কে কে পলির ডালে আর কে কে মোয়ের ডালে। আমি পায়েস দিয়ে আর খাবো না। একটু ঘুগনি খাবো, রাখি। দারুণ। মা যা বানায় না ঘুগনিটা, মা সব রান্নাই সুন্দর। যখন রান্না করছিল সেন্টে, আমাদের অনেক বন্ধুরা মাকে দেখতে চেয়েছো আবার, বা মায়ের সাথে ভিডিও করতে বলেছো, খুব তাড়াতাড়ি করবো। লুচিগুলো ভীষণ ফোলা ফোলা ছিল এরকম। এলে রেডি করতে করতে, আমার যেন এরকম নরম নরম লুচি ভালো লাগে। এলে রেডি করতে করতে ইয়ে হয়ে গেছে, চুপসে গেছে। সেই লুচি হয় না এক ধরনের করকরে। ক্রিপসি ভাঙলেই মচমচ করে, আমার ওই লুচিটা ভালো লাগে না, আমার এরকম নরম নরম লুচি ভীষণ ভালো লাগে। এটা আমারও তাই। হ্যাঁ, ভাঙলে ক্রিপসি ভাব, ওটা ভালো লাগে না। আমি আর খেতে পারছি না। তাহলে আমি দিতে গেছি। আর একটা খাবো। খেতে পারছি না তাই। আমার খুব ভালো লাগে না, আমি জানি এখন খেলে খুব শরীর খারাপ হয়ে যাবে বলে। আমি দুটো খেতে পারিনি, দিদিভাই কটা তিনটে। আমি দিতে গেছি। পানিশমেন্ট নিয়ে আসছি না, পানিশমেন্ট দেবো না। বল। ঠিক আছে, আজকে দিদিভাইকে ছেড়ে দিলাম গো, গরমে সত্যি আমিও আর লুচি খেয়ে শরীর খারাপ লাগছে। আমিও আর খেতে পারছি না, আমিও দুটো, দিদিভাই তিনটে, ওই জন্যে আজকে আর পানিশমেন্ট দেবো না। পানিশমেন্টটা থাক, এমনিতেই তোমাদের তো রিকোয়েস্ট রাখছি, বলো তোমরা যা রিকোয়েস্ট করছো রাখছি। আজকে আমরা একটা রিকোয়েস্ট করছি, আজকে পানিশমেন্টটা আমাদের দিও না, মানে আমরা নেবো না পানিশমেন্টটা, তোমরা প্লিজ প্লিজ কিছু মনে করো না, গরমে সত্যি খুব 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 কষ্ট হচ্ছে, পারছি না থাকতে, ওই জন্যে ভিডিওটা শেষ করে দিই। তাহলে আজকে তোমাদের এই রিকোয়েস্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। খুব তাড়াতাড়ি 10K খুব তাড়াতাড়ি তোমরা করে দাও, তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ইন্ডিয়ান ইউটিউবার পলি আর মৌ। টাটা। টাটা, বাই বাই।